আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। আমিন ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা। আমার নাম আমিন, ফার্মের নাম আমিন ডেয়ারি ফার্ম। বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা হাটের পূর্ব পাশে। আজকে আমি 6টা বাচ্চা দেখাবো আপনার হলিস্টাইন ফ্রিজিয়াম, রেড ফ্রিজিয়াম দিয়ে, খুবই হাই কোয়ালিটি। এবং এর প্রাইস থাকবে হচ্ছে আপনার 62,000 টাকা পিস। যদি 6টা কেউ একসঙ্গে নেয় তাহলে 62,000 টাকা পিস রাখবো। আর যদি কেউ সিঙ্গালে একটা করে নিতে চায় সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে, ওটা আলোচনা সাপেক্ষে দাম হবে। বাচ্চাগুলি দেখাবেন, আমার দর্শকদের দেখান। জি দেখান। বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা 62,000 টাকা লটের 1 নম্বর বক্তাটা। খাওয়া দাওয়া ঠিক আছে, চলুন আমরা বিস্তারিত জেনে নিই। আমিন ভাই, 62,000 টাকা লটের 1 নম্বর এই বক্তাটা জাতমান বয়সটা? এটা ভাই একটা হলিস্টাইন ফ্রিজিয়াম, একটা পিওর একটা হলিস্টাইন ফ্রিজিয়াম। এর চামচ হচ্ছে অনেক পাতলা এবং মাথাটা দেখেন খুবই ছোট, কানটা ছোট, ঠিক আছে। এবং হলিস্টাইন ফ্রিজিয়ামের যে পার্সেন্টেজ যে জাত হতে হবে এর ভিতরে সেই সম্পূর্ণ সেই কোয়ালিটি, সেই পার্সেন্টেজটা আছে, ঠিক আছে। এবং এর পায়ের তেল মাথা পর্যন্ত দেখেন খুঁটটুতে সব সাদা, ন্যাসটা অনেক ছোট, আর খাওয়া দাওয়া দেখেন সম্পূর্ণ সুস্থ। এবং উলান পালান দেখেন, দর্শক ভাইয়ের দেখান, 4টা বাট নিবেন, 4টে আছে একদম ভাই, দেখেন কোনো এক বিন্দু কোনো খোঁজ নাই এবং খুবই সুন্দর ভাই। দেখে শুনে নেবেন। 4টা বার 4 যায় দেখেন, একদম সিটানো বার, 100% ভাই। এই বক্তাটার বয়সটা কেমন হবে? এর বয়স আছে আপনার 8 মাস প্লাস মাইনাস। দেখেন খাওয়া দেখেন দর্শক ভাইদের, এবং এর গ্রোথ এবং এর কালার প্রিন্ট সম্পূর্ণটা হাই কোয়ালিটি। বন্ধুরা দেখেন 62,000 টাকা লটের এটা 1 নম্বর বক্তা। জি দর্শক ভাইদের ভালোভাবে দেখান। তারপরে দেখছেন 62,000 টাকা লটে এটা 2 নম্বর বকনা। এটা খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন, চলুন বিস্তারিত জেনে নিই। আমিন ভাই, 2 নম্বর এটা জাতমান বয়সটা? এটার বয়সও ভাই 7 মাস, 7.5 মাস হবে। এটা আপনার একটা রেড ফ্রিজিয়াম। একটা রেড ফ্রিজিয়ামের যে পার্সেন্টেজ যে কোয়ালিটি হতে হবে, এর দেখেন গলা সুরঙ্গ এবং চিকন, মাথাটা ছোট, কানগুলো ছোট, কারণ এখানে দেখেন পশমগুলো দেখেন, দর্শক ভাই দেখাবেন যে এগুলো সিমটমগুলো থাকতে হবে। একটা হাই কোয়ালিটি একটা রেড ফ্রিজিয়ামের যে সিমটম থাকতে হবে সে তার ভিতরে এইগুলো থাকতে হবে। কানগুলো ছোটো, এই লোমগুলো দেন কী ঘন গলাইছে, এবং গলায় কোনো কম্বল নাই, এবং গ্রোথটা দেখেন কত সুন্দর, এবং খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ। উলান পালানটা দেখেন তো। উলান পালান তো আপনার দর্শক ভাই দেখলে বুঝবে যে উলান পালান কী আছে। 4টা নিপুল দেখেন 4 জায়গায়, এই দেখেন, এই দেখেন 7-8 মাসের বাচ্চা নিপুল আর কত বড় হবে। তাহলে 2 নম্বর বক্তাটার বয়স 7 থেকে 8 মাস। 7.5 মাস, 8 মাস হবে না, 7.5 মাস এমন হবে, ঠিক আছে, প্লাস মাইনাস। খাওয়ায় পাগল ভাই, এবং এত সুন্দর একটা গ্রোথের বাচ্চা। চামচা দেন কত পাতলা, দর্শক ভাই এগুলো দেখাবেন, এ দেখেন এগুলো দেখাবেন। এগুলো গ্রোথ থাকতে হবে, এগুলো বাড়ার কোনো যে বাড়বে কী দিকে বাড়বে এগুলো বুঝতে হবে, যেখানে ধরতে হবে। বন্ধুরা দেখলেন 62,000 টাকা লটের এটা 2 নম্বর বকনা। এটা ভাই একটা হলিস্টাইন ফ্রিজিয়াম। তারপরে দেখছেন 62,000 টাকা লটের 3 নম্বর বকনা। এটা খাওয়া দাওয়া ঠিক আছে। এটা জাতমান বয়সটা ভাই? এটার বয়স হবে ভাই 8 মাস প্লাস মাইনাস। এটা একটা পিওর একটা হলিস্টাইন ফ্রিজিয়াম। আর এর চামচুসা এত পাতলা, অনেক বড় হবে গরুটা, খুবই বড় সড়ো হবে। এবং মাজার হাড্ডি দেখেন, দুইটা দেখেন কত উষার, এবং মাজারে কত চড়া। দর্শক ভাই এগুলো দেখাবেন, এই সিমটম থাকতে হবে গরু, ঠিক আছে। এবং চামচুসা অনেক পাতলা, এবং ঠ্যাংগুলো দেখেন স্ট্রেট, কোনো বাঁকা না, স্ট্রেট একবারে, ঠিক আছে। খুরগুলো একবারে অ্যাডজাস্ট করা, এবং এর ঠোঁটের দেখেন গোলাপি। উলান পালানটা দেখেন। উলান পালান দর্শক ভাই দেখান, 4টা নিপুল দেখেন 4 জায়গায়, একদম সিটানো বাট। ভালোভাবে দেখেন দর্শক ভাইদের। দর্শক ভাই অনেকে বলে ভাই বাট দেখেন না, দেখেন ভালোভাবে দেখান যে। তাহলে 3 নম্বরের বক্তাটার বয়সটা? এটার বয়স হবে 8 মাস প্লাস মাইনাস, ঠিক আছে। একটা হলিস্টাইন ফ্রিজিয়ামের পার্সেন্ট এবং এর চামচ দেখেন দর্শক ভাই, এগুলো দেখাবেন কুল ভাই, এগুলো দেখেন দর্শক ভাইদের যে কতটা পাতলা, খুবই সফট ভাই, যেখানে ধরবেন অনেক বড় সড় হবে ভাই। বন্ধুরা দেখলেন 62,000 টাকা লটে এটা 3 নম্বর বকনা। 3 নম্বর। তারপরে দেখছেন 62,000 টাকা লটে এটা 4 নম্বর বকনা। এটা খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন। এটা জাতমান বয়সটা ভাই? এটা একটা ভাই একটা হলিস্টাইন ফ্রিজিয়াম। এর কালারটা আসলে এর পছন্দে উঠে যাবে, মানে কালো না লালো না, একটু লালটি টাইপের। এই সমস্ত বকনাগুলো আসলে আমরা সচরাচর কম দেখি, এগুলো আপনার সচরাচর কম দেখা যায়, ঠিক আছে। এর যে প্রিন্ট এবং এর চামচ অনেক পাতলা, এবং মায়ের প্রচুর দুধ পাইছে এই বাচ্চাটা। এবং লাস্টের যে আমার 6 নম্বর বাচ্চাটা, এই 2টা বাচ্চা মায়ের দুধ পাইছে প্রচুর। প্রত্যেকটা গরুই দুধ পায়, কিন্তু আসলে কিছু কিছু লোক দুধ বিক্রি করে দেয় কিছু, আর কিছু লোক বাছুরের বেশি খাওয়ায়। উলান পালানটা দেখেন। উলান পালান দর্শক ভাই দেখেন,
চারটা পাট দেখেন, ঠিক আছে, একদম দেখেন একদম জেনুইন ভাই, চারটা পাট চার জায়গায় একদম ছিটানো পাট, একদম গোলাপি পাট দেখেন। বন্ধুরা এটা দেখলেন আপনারা ৬২,০০০ টাকা লটের ৪ নম্বর বকনা। দর্শক ভাই দেখেন যে কানটা কত ছোট এবং মাথাটা ছোট, ঠিক আছে, এবং গ্রোথ দেখেন, এর মায়ের দুধ পাইছে প্রচণ্ড, দুধ পাওয়া মানে মায়ের দুধ হয়েছে বেশি, ঠিক আছে, এবং মাথা দেখেন কত ভারী মাথা, ঠ্যাংগুলো অনেক স্ট্রেট, ঠিক আছে, এগুলো গরু আসলে সরাসরি এই প্রিন্টের গরু খুব কম দেখা যায়, এবং চামচটা দেখেন ও অনেক পাতলা। তারপর দেখছেন ৬২,০০০ টাকা লটের ৫ নম্বর বকনা, এটা জাতমান বয়স, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এই গরুটার প্রিন্ট দেখান, গরুটার মাথা দেখান যে কত চড়া, এবং এর খাদ্যর যে এত পরিমাণ রুচি, ঠিক আছে, এগুলো আসলে বিভিন্ন গৃহস্থ বাড়ি ছিল, ঠিক আছে, খাওয়ারটা কম দিয়েছে, এগুলো আস্তে আস্তে অনেক বড় হবে, এবং দেখেন যেখানে ধরবেন সেইখানে দেখেন পাতলা, এত সফট গরু, আর খাওয়া দেখেন, খাওয়া পাগল। দর্শক ভাইরা দেখে বুঝবে যে গরুগুলো আসলে খাদ্য কেমন খায়, খুব খায় এগুলো, বিভিন্ন বড় বড় খামারে বিভিন্ন গ্রাম অঞ্চলে থাকতে পারে এগুলো, ঠিক আছে, এগুলো ট্রিটমেন্ট পড়বে, এগুলো কিডনি পড়বে, লিভার টনিক পড়বে, ঠিক আছে, বিভিন্ন জিঙ্ক পড়বে, তারপর চারটা নিপুল, চার জায়গায়, এবং সিটানো নিপুল দেখেন, সিটানো নিপুল। ৫ নম্বর এই বকনাটার বয়স, এটার বয়স হবে ৮ মাস প্লাস মাইনাস। দর্শক ভাই প্রত্যেকটা গরু চামচ দেখাবেন, এবং খাদ্যের যে পরিমাণ, যে রুচি আপনি নিজে দেখেন। দেখছেন ৬২,০০০ টাকা লটে এটা ৫ নম্বর বকনা। জি, আমার এখানে 6টা বকনা আছে, তার ভিতরে আপনার 5 নম্বর আছে আর 6 নম্বর, এই দুটো বকনা একটু বড়। যদি কেউ ভিন্ন সিঙ্গেলে নেয় সেক্ষেত্রে দামের ভিন্নতা একটু মানে অন্যরকম হবে। তারপরে দেখছেন ৬২,০০০ টাকা লটে এটা ৬ নম্বর বকনা, খাওয়া দাওয়া ঠিক আছে। দেখছেন এটা জাতমান বয়সটা ভাই, এখানে যতগুলো গরু আছে 6টার ভিতরে সর্বোচ্চ এটা ফার্স্ট ক্লাস গরু, এটা এর গ্রোথ, এর মায়ের যে দুধের পরিমাণ পাইছে, এর মাথা দেখেন, এটা বলে আপনার অস্ট্রেলিয়ার যে আপনার মানে অরিজিনাল যে অস্ট্রেলিয়া গরু, এটা মোশাল অস্ট্রেলিয়া বলে, এটা সেই মোশাল অস্ট্রেলিয়া। এর যে গ্রোথ এবং এর যে মাথার যে গ্রোথ হেভি, মানে একটু দেখেন চামচটা অনেক পাতলা, এটা খুবই সুন্দর গরু, আপনি নিজেও দেখতে পাচ্ছেন যে গরুটার আসলে মাজাটা কত চড়া, হাড় দিয়ে এখন মানে দেখা যাচ্ছে না, খুব দুধ পাইছে মায়ের, প্রচুর দুধ পাইছে। উলান পুলান দেখেন দর্শক ভাইদের, 4টা বার 4 জায়গায়, এই যে, ঠিক আছে, ছোট বাচ্চা, এটা আস্তে আস্তে উলান পুলান বড় হবে, বাট বড় হবে, ঠিক আছে। 6 নম্বরের বকনাটার বয়সটা, এটার বয়স হবে 9 মাস প্লাস মাইনাস, 8.5 মাস 9 মাস এমন প্লাস হবে, ঠিক আছে। এটা আপনার অ্যাকোয়ার্ড বলা যায় না, তারপরেও এমনই বয়স হবে। গরু দর্শক ভাইদের গরুটা দেখাবেন যে আসলে গরুটা জাতমান পার্সেন্টেজ কেমন হতে পারে। একটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা, ঠিক আছে, অস্ট্রেলিয়া যে গরু, খুবই পাতলা। দেখলেন ৬২,০০০ টাকা লটের 6 নম্বর বকনা। আর আজকে যে 6টা বকনা দেখালাম দর্শক ভাইদের, এই 6টা বকনা ৬২,০০০ টাকা লট বলছি, যদি একসঙ্গে নেয় তাহলে ৬২,০০০ টাকা লট, আর সিঙ্গেলে নিলে সেটা দামটা আমার সাথে আলোচনার সাপেক্ষে দাম হবে। আরেকটা কথা, 6টা গরু আপনার যে দাম বলছি, আপনার যদি 6টাকেও একসঙ্গে নেয় তাহলে দাম পড়বে ৩,৭২,০০০ টাকা। আমি যে দামটা বললাম ৩,৭২,০০০ টাকা, একটা গাভী কেনার জন্য যদি 20 লিটার বা 18 লিটার একটা গাভী কেউ কিনে, একটা গাভী কিনতে টাকা লাগে 3.5 লক্ষ টাকা। ভালো একটা গাভী কিনতে 3.5 লক্ষ টাকা দিয়ে একটা গাভী কিনলে ওটার 20 লিটার বা 18 লিটার দুধ হতে পারে, সেটা আপনার বাড়িতে যে বা ওখানে 2 দিন থাকি, ওর বাড়ি থাকি দেখে শুনে তারপর নিতে হবে। তা আমি যে 6টা বকনা 3,৭২,০০০ টাকা বললাম, একটা গাভীর দাম বললাম। যদি কেউ মনে করে যে 6টা কেউ একসঙ্গে নিবে, নিজের 6টা একসঙ্গে পুষবে, লালন পালন করবে, যদি 2টা কনসেপ্ট করে তা আপনার 6টার দাম ওই 2টার থেকে উঠে যাবে। 2টা কনসেপ্ট করলে 2টা ওই 6টার দাম 2টার থেকে উঠে যাবে, 4টা করে ফ্রি হয়ে যাবে। তো এই একটা গাভী কেনার চাইতে কেউ যদি মনে করে 6টা বকনা একসঙ্গে কিনে একটা খামার করবি, ছোট্ট একটা খামার করে লালন পালন করবি, খুব ভালো হবে। ঠিক আছে ভাই, এটা আমার সাজেশন। যদি কেউ মনে করে যে কিনবে 6টা একসঙ্গে নিতে পারে, বা যদি কেউ সিঙ্গেলে নিতে চায় তাও নিতে পারবে।
2টা করে নিতে পারবে, যে যেমন ইচ্ছা নিতে পারবে। তো আজকে যে 6টা বকনা দেখালাম দর্শক ভাইদের জাত মান পার্সেন্টেজ আশা করি যে যাচাই বাছাই করে নিয়ে আইছি, দর্শক ভাই এখন বাদ বাকি যাচাই বাছাই করে নিবে।